বন্ধুরা, ট্রাক্টর তো আপনারা অনেক দেখেছেন, কিন্তু এমন কোন ট্রাক্টর কি দেখেছেন যার চাকা একটি সাধারণ ট্রাক্টরের থেকেও বড়? হ্যাঁ বন্ধুরা, আমি কথা বলছি উন্নত বিশ্বে ব্যবহৃত বিশ্বের সবথেকে বড় ট্রাক্টরগুলো সম্পর্কে। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো বিশ্বের সবথেকে দামি এবং দানব আকৃতির 10টি ট্রাক্টর, যেগুলোর দাম এবং সাইজ সম্পর্কে জানলে আপনি চমকে যাবেন। আর শেষের দিকে ট্রাক্টরটি তো এতটাই বড় যে সেটা লাঙ্গল প্রায় 80 ফিট লম্বা এবং সেটা মাত্র 1 মিনিটে 3 বিঘা পর্যন্ত জমি চাষ করতে পারে। তাই বন্ধুরা, কোনো কিছু মিস না করতে চাইলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। নাম্বার 1, আমাদের তালিকায় প্রথমে রয়েছে ভার্সেটাইল ডেল্টা ট্রাক 620। এটি বাজারে আসে 2022 সালে। এটাতে ব্যবহার করা হয়েছে উন্নত প্রযুক্তি সমৃদ্ধ বেশ কিছু ফিচার্স। এই ট্রাক্টরটিতে ইঞ্জিন হিসেবে ব্যবহার করা হয়েছে 616 হর্স পাওয়ারের X50 কামিন্স ইঞ্জিন, প্যানোরামিক ভিউ, সেমি অ্যাক্টিভ সাসপেনশন সিট, সেলফোন হোল্ডার, অডিও সিস্টেম, ফ্রন্ট সান ফিজার এবং মাল্টি ডিরেকশনাল ভেন্ট এবং জিপিএস সিস্টেম। এর ফুয়েল ট্যাঙ্কের ধারণ ক্ষমতা 1749 লিটার। সর্বোপরি এই ট্রাক্টরটির ওজন 19,051 কেজি। এই ট্রাক্টরটির বাজার মূল্য $7,23,615 মার্কিন ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় 8 কোটি টাকার সমান। নাম্বার 9, ফ্যান্ট 1162 ভ্যারিও এমটি। 14 বাস কোনো ট্যাঙ্কের মতো দেখতে এই ট্রাক্টরটিতে রয়েছে 618 হর্স পাওয়ারের শক্তিশালী ইঞ্জিন। এই ট্রাক্টরটিতে রয়েছে উন্নত মিনিমাইজ ভ্যারিয়েন্ট সিস্টেম এবং ডাটা অ্যানালাইজ সিস্টেম। এই ট্রাক্টরটি জ্বালানি ধারণ ক্ষমতা 1324 লিটার এবং এর ওজন 19,051 কেজি। নাম্বার 8, নিউ হল্যান্ড T9.700। এই ট্রাক্টরটি স্মার্ট ট্রাক্টর নামে পরিচিত। এতে ইঞ্জিন হিসাবে আছে 620 হর্স পাওয়ারের FPT 12.9 মিটার 6 সিলিন্ডারের মতো আধুনিক ডিজেল ইঞ্জিন। এছাড়াও এতে ব্যবহার করা হয়েছে PLM টেকনোলজির 8টি রিমোট ভলভ, 15টি ইনকাম হাইড্রোলিক বাটন এবং ভিডিও ক্যামেরা। এই ট্রাক্টরটি দিনের মতো রাতেও কাজ করার উপযোগী। রাতে কাজ করার জন্য এই ট্রাক্টরটিতে রয়েছে 14টি LED লাইট এবং এর ওজন 19,979 কেজি এবং ফুয়েল ক্যাপাসিটি 1816 লিটার। নাম্বার 7, কেস IH স্টেগার 620 কোয়াড ট্রাক। উন্নত প্রযুক্তি সমৃদ্ধ এই ট্রাক্টরটিতে রয়েছে 620 হর্স পাওয়ারের একটি শক্তিশালী ইঞ্জিন, প্রেসার ফ্লো সমৃদ্ধ শক্তিশালী হাইড্রোলিক সিস্টেম। 22,176 কেজি ওজনের এই ট্রাক্টরটিতে একসাথে 179 কেজি পর্যন্ত ডিজেল ভরানো যায়। এই ট্রাক্টরটিকে 180 ডিগ্রি অ্যাঙ্গেলে পর্যন্ত ঘোরানো যায়। অত্যাধুনিক এই ট্রাক্টরটির বাজার মূল্য $6,62,705 ডলার। নাম্বার 6, তালিকার 6 নম্বরে আছে পৃথিবীর অন্যতম বড় এবং শক্তিশালী ট্রাক্টর জন ডি 9R640 এন্ড 9RX640। এই ট্রাক্টরটির ইঞ্জিন 640 হর্স পাওয়ার ক্ষমতা সম্পূর্ণ। এই ট্রাক্টরটিতে ব্যবহার করা হয়েছে ইলেকট্রনিক সেন্সর, যা ট্রাক্টরটিকে নিয়ে গেছে অন্য এক উচ্চতায়। সাধারণ ট্রাক্টর যেসব কাজ করতে পারে না, এই ট্রাক্টর অনায়াসেই সেসব কাজ করতে পারে। এই ট্রাক্টরটিতে একবারে 1514 লিটার পর্যন্ত তেল ধরে। এর ওজন 21,174 কেজি। এই ট্রাক্টরটির অফিসিয়াল ওয়েবসাইট থেকে জানা যায় এর বাজার মূল্য প্রায় $6,85,076 মার্কিন ডলার। নাম্বার 5, ফ্যান্ট 1167 ভ্যারিও এমটি। ইউনিক এবং লাক্সারিয়াস ডিজাইনের এই ট্রাক্টরটিতে 673 হর্স পাওয়ারের শক্তিশালী ইঞ্জিন ব্যবহার করা হয়েছে। মজার বিষয় হলো স্মার্ট রাইডের মতো আধুনিক প্রযুক্তি এই ট্রাক্টরটিতে ব্যবহার করা হয়েছে, যা নির্ভুলভাবে জমি চাষাবাদ করতে সাহায্য করে। আধুনিক প্রযুক্তি সম্মিলিত এই ট্রাক্টরটির ওজন 19,051 কেজি। নাম্বার 4, মেরি ট্রাক্টর MT700। শক্তিশালী এই ট্রাক্টরটিতে ইঞ্জিন হিসেবে ব্যবহার করা হয়েছে ভলভো ট্যাট 1643-এর 768 হর্স পাওয়ারের ইঞ্জিন। এর ফুয়েল ক্যাপাসিটি 550 লিটার। এই ট্রাক্টরটির দুটি বিশেষ বিশেষত্ব রয়েছে, যা অন্যান্য ট্রাক্টরের থেকে এটিকে সম্পূর্ণ আলাদা করে তোলে। প্রথমত, এটি অন্যান্য ট্রাক্টরের চেয়ে কম জ্বালানি খরচ করে, আর দ্বিতীয়ত, এটি 180 ডিগ্রি অ্যাঙ্গেলে পর্যন্ত ঘুরতে পারে। এই শক্তিশালী ট্রাক্টরটিতে ইঞ্জিন হিসেবে ব্যবহার করা হয়েছে ভলভো ট্যাট 1643-এর 768 হর্স পাওয়ারের ইঞ্জিন। নাম্বার 3, ECO 600 ইউবাস ট্রাক্টর। এই ট্রাক্টরটি আফ্রিকার সবথেকে বড় ট্রাক্টর। এটি 1994 সালে কোয়েটজার পরিবার চাষাবাদের জন্য তৈরি করেছিল। এখানে ব্যবহার করা হয়েছে 820 হর্স পাওয়ারের একটি শক্তিশালী ইঞ্জিন। নাম্বার 2, রাইড 750 আর্থকুয়েকার। এটি যুক্তরাষ্ট্রের মন্টানার গ্রেট ফলস কোম্পানি তৈরি করেছে। এই ট্রাক্টরটির ওজন প্রায় 31,520 কেজি। বর্তমানে এই ট্রাক্টরের দাম প্রায় $4,50,000 মার্কিন ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় 6 কোটি টাকার সমান। নাম্বার 1, বিগ বার্ড 747।
বন্ধুরা, আমাদের তালিকার এবং বিশ্বের সব থেকে বড় ট্রাক্টর হচ্ছে বিগ বার্ড 747, যা 1977 সালে যুক্তরাষ্ট্রে তৈরি হয়েছিল। এই ট্রাক্টরটি এখনো পর্যন্ত ইতিহাসের সব থেকে বড় ট্রাক্টর। দানব আকৃতির এই ট্রাক্টরটির ওজন প্রায় 95,000 পাউন্ড। এটি দৈর্ঘ্যে 27 ফিট এবং প্রস্থে 13.4 ফিট। এটি যে কত বড় একটি ট্রাক্টর তা এর টায়ারের পরিমাপ দেখলেই বোঝা যায়। এর এক একটি টায়ার প্রায় 8 ফিট উঁচু। এই দৈত্যকার ট্রাক্টরটির ট্যাঙ্ক ক্যাপাসিটিও চমকে দেওয়ার মতো। এটি একসঙ্গে প্রায় 3800 লিটার ডিজেল ধারণ করতে পারে। এই ট্রাক্টরের লাঙ্গল প্রায় 80 ফিট লম্বা, যার মাধ্যমে এই ট্রাক্টরটি মাত্র 1 মিনিটেই 3 বিঘা পর্যন্ত জমি চাষ করতে পারে আর ঘন্টায় প্রায় 60 থেকে 70 একর জমি চাষ করতে পারে। এই বিগ বার্ডের মালিক হতে গেলে আপনাকে গুনতে হবে 3 লক্ষ মার্কিন ডলার। তো বন্ধুরা, এই ভিডিওতে কোন ট্রাক্টরটি আপনার সব থেকে বেশি ভালো লেগেছে এবং এরপরে আপনারা কোন মেশিন সম্পর্কে ভিডিও দেখতে চান সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। কথা হবে অন্য এক ভিডিওতে অন্য এক মেশিন সম্পর্কে। সেই পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।